হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ইংলিশ বিংলিশ। বিখ্যাত প্রেমের কবিতা টু নাইট আই ক্যান রাইট লিখেছেন প্যাবলো নেরুদা। এই কবিতার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে তিনি তার প্রেমিকাকে ছেড়ে কতটা কষ্টে আছেন। এই কবিতার শুরুতেই কবি লিখেছেন টু নাইট আই ক্যান রাইট দ্য স্যাডেস্ট লাইন। তার মানে উনি বলতে চেয়েছেন আজকে উনি যেটা লিখবেন সেটি দুঃখের কথা। তারপরে লিখেছেন রাইট ফর এক্সাম্পল দ্য নাইট ইজ শ্যাটার্ড অ্যান্ড দ্য ব্লু স্টার্স শিভার ইন দ্য ডিস্টেন্স। উদাহরণস্বরূপ যে রাতটা ছড়িয়ে ছিটিয়ে আছে আর তারাগুলি দূরে কাঁপছে। দ্য নাইট উইন্ড রিভলভস ইন দ্য স্কাই অ্যান্ড সিংস। রাত্রে চারিদিকে বাতাস বইছে আর আকাশ যেন গান গাইছে। টুনাইট আই ক্যান রাইট দ্য স্যাডেস্ট লাইন্স, আই লাভড হার অ্যান্ড সামটাইমস শি লাভড মি টু। আজকে রাতে তিনি তার দুঃখের কথাগুলো লিখতে পারবেন যে তিনি তার প্রেমিকাকে ভালোবাসতেন আর কখনো কখনো তার প্রেমিকাও তাকে খুব ভালোবাসত। এখানে সামটাইমস কথাটি কবি বলেছেন কারণ কবির মনে সন্দেহ ছিল যে তার প্রেমিকা হয়তো তাকে খুব ভালোবাসতেন। থ্রু নাইটস লাইক দিস ওয়ান I held her in my arms, I kissed her again and again under the endless sky. এরকমই একটি রাতের মধ্যে দিয়ে তিনি তার প্রেমিকাকে তার বাহুর মধ্যে নিয়েছিলেন এবং খোলা আকাশের নিচে তাকে বারংবার কিস করছিলেন। She loved me sometimes and I loved her too. How could one not have loved her great still eyes? সে আমাকে কখনো কখনো ভালোবাসতো আর আমিও তাকে খুব ভালোবাসতাম। তাকে কি করে ভালো না বেসে কেউ পারবে, তার এত সুন্দর চোখ না দেখে। অর্থাৎ কবি বলতে চাইছেন তার এত সুন্দর চোখ, তাকে কেউ ভালো না বেসে থাকতে পারবেন না। টু নাইট আই ক্যান রাইট দ্য স্যাডেস্ট লাইন্স, টু থিঙ্ক দ্যাট আই ডু নট হ্যাভ হার, টু ফিল দ্যাট আই হ্যাভ লস্ট। অর্থাৎ কবি বলছেন আমি তাকে পাইনি কিন্তু আমি তার হারিয়ে যাওয়াটা প্রতি মুহূর্তে অনুভব করি। টু হিয়ার দ্য ইমেন্স নাইট স্টিল মোর ইমেন্স উইদাউট হার অ্যান্ড দ্য ওয়ার্ডস ফলস টু দ্য সোল লাইক ডিউ টু দ্য প্যাসর। অর্থাৎ এই সুবিশাল রাত্রিরে তার প্রেমিকাকে ছাড়া তার আত্মার গভীরে যেন What does it matter that my love could not keep her? The night is shattered and she is not with me. আমার ভালোবাসা তাকে রাখতে পারিনি, তাই নাইট সে আমার কাছে নেই, তাই জন্য রাত্রিটা ছিন্ন ভিন্ন হয়ে আছে। This is all. In the distance someone is singing. In the distance my soul is not satisfied that it has lost her. মনে হচ্ছে একটু দূরে যেন কেউ গান গাইছে। আমি তাকে হারিয়ে আমার আত্মা মোটেও তৃপ্ত নয়। মাই সাইট সার্চেস ফর হার অ্যাজ দো টু গো টু হার, মাই হার্ট লুকস ফর হার অ্যান্ড শি ইজ নট উইথ মি। আমার দৃষ্টি তাকে খুঁজছে, আমার হৃদয় তাকে দেখতে চাইছে, কিন্তু সে আমার কাছে নেই। দ্য সেম নাইট whitening the same trees, we of the time are no longer the same. সেই একই রাত, সেই চাঁদের আলো গাছে এমনভাবে পড়ছে গাছটাকে সাদা করে দিচ্ছে, কিন্তু সময়টা সেই আর আগের মতো নেই। I no longer love her, that's certain, but how I loved her. My voice tried to find the wind to touch her hearing. আমি তাকে ভালোবাসি না এটা নিশ্চিত, কিন্তু আমি তাকে কতটা ভালোবাসি আমার কণ্ঠস্বর তাকে স্পর্শ করতে চাইছে। Another's, she will be another's, like my kisses before. Her void, her bright body, her infinite eyes. অন্য কারো, সে এখন অন্য কারো, যেমনটা আমার চুম্বন করার আগে ছিল। অর্থাৎ তার প্রেমিকা হয়তো তাকে ভালোবাসার আগেও কাউকে ভালোবাসত। সেজন্যই কবি বলেছেন
like my kisses before. যেমনটা ছিল তার ভয়েস, তার সুন্দর চেহারা, তার অ্যাট্রাকটিভ আইজ অর্থাৎ সুন্দর চোখ। I no longer love her, that's certain, but maybe I love her. Love is so short, forgetting is so long. আমি তাকে এখন ভালোবাসি না এটা নিশ্চিত, কিন্তু হয়তো আমি তাকে এখনও ভালোবাসি। লাভ ইজ সো শর্ট, ফরগেটিং ইজ সো লং। ভালোবাসাটা খুব ছোট, কিন্তু এটাকে ভুলতে পারাটা খুব বিশাল জার্নি। বিকজ থ্রু নাইটস লাইক দিস ওয়ান আই হেল্ড হার ইন মাই আর্মস, মাই সোল ইজ নট স্যাটিসফাইড দ্যাট ইট হ্যাজ লস্ট হার। কারণ একটা রাতে আমি তাকে আমার দুটি বাহুর মধ্যে নিয়েছিলাম, কিন্তু এখন তাকে আমি হারিয়ে ফেলে আমার আত্মা অর্থাৎ আমার মন শান্তি পায়নি। দো দিস বি দ্য লাস্ট পেইন দ্যাট শি মেক্স মি সাফার অ্যান্ড দিস দ্য লাস্ট ভার্স দ্যাট আই রাইট ফর হার। অর্থাৎ কবি বলতে চাইছেন এটাই আমার জীবনের শেষ ব্যথা যেটা সে আমাকে দিয়েছিল, অর্থাৎ তার প্রেমিকা তাকে দিয়েছিল, আর এটাই তার জীবনের শেষ লেখা। সে আর কোনো দিন লিখবে না, কারণ এই লিখতে গিয়ে তিনি যা ব্যথা পেয়েছেন এই ব্যথাটা তিনি আর কোনো দিন পেতে চান না। তাই তিনি আর তার প্রেমিকার উদ্দেশ্যে কোনো কবিতাই লিখবেন না, এটা তার শেষ। আর এইভাবেই এই কবিতাটা এখানে শেষ হচ্ছে।